আজকে ভীষণ ইজি একটা রেসিপিতে চিকেন বানাচ্ছি। তার জন্য পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার 300 গ্রামের মতো মাংসকে ধুয়ে ওই পেস্টটা আর লবণ, হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প গরম মশলা দিয়ে মেখে আলু, ক্যাপসিকাম, ধনেপাতা কুচি আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। আধ ঘন্টা পর কড়াইয়ে সর্ষের তেল গরম করে ম্যারিনেট করা মাংস দিয়ে ঢাকা চাপা দিয়ে কষাতে থাকবো। তেল ছেড়ে এলে অল্প গরম জল আর চিনি দিয়ে মাংস সেদ্ধ করে নেব। তারপর পরিমাণ মতো গরম জল দিয়ে ঝোল বাড়িয়ে কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি আর ভাজা গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের ইজি বা টেস্টি একটা চিকেন রেসিপি। টাটা।